2 বছর ইউজ করলেন, 3 বছর পরে আপনার ইফিসিয়েন্সি কার্যক্ষমতা কিন্তু কমতে থাকে। সবারই, মানুষের তো স্বাভাবিক, যে কোনো ইঞ্জিনের আপনার কার্যক্ষমতা, আপনি একটা বাইক চালান, মোটরসাইকেল, সেটারও কিন্তু দেখবেন যে আস্তে আস্তে তেলটা খায় বেশি, আগে যতটুকু চলতো ততটুকু চলে না, পারফরমেন্সও আগের মতো দিচ্ছে না। তো এটা স্বাভাবিক সব জিনিসই। ওই জন্য আমি বলে একটু ক্যাপাসিটি বেশি রাখবেন, একদম কাঁটায় কাঁটায় ক্যাপাসিটি মেলায় যদি আপনি কিনেন, যখন ইফিসিয়েন্সি কমে যাবে তখন কিন্তু আর প্রপারলি ঠান্ডা হবে না। আর যখনই ঠান্ডা হবে না তখনই কিন্তু এটার কম্প্রেসারে প্রেশার পড়বে এবং জলদি জলদি এটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এটা প্রিমিয়াম কোয়ালিটি বলতে এটা ধরেন যে জীবাণুমুক্ত করে রাখে আপনার ঘরটাকে। দেখা আসতেছেন পথের মধ্যে 10 মিনিট হইলে পরে আর বাসায় পৌঁছে যাবেন, সেক্ষেত্রে আপনি 10 মিনিট আগে এসিটাকে ছেড়ে দিতে পারেন। কারো কারো কাছে দাম বেশি মনে হতে পারে, আবার কারো কারো কাছে আপনার দাম ইও মনে হতে পারে। তো আপনারা ফোন দিবেন যে ভাই এই প্রাইসই নাকি আর একটু কম রাখা যাবে। ইউবি কুল, এটা হচ্ছে সব থেকে প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে 18 মানে 1.5 টনের আছে। হ্যাঁ, তারপরে এখানে যে ক্লিন কুল আছে, দেখেন 18, এগুলো মিক্স আছে, তো এক একটা এক এক জায়গায় আছে। আচ্ছা, একদম গোডাউনে আমি এটা প্রাইস করি। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আবারো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে কিন্তু একটা স্পেশাল ভিডিও হতে যাচ্ছে। যারা একদম পাইকারি দোকান থেকে এক পিস এসি কিনতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা অনেক বেশি হেল্পফুল হবে। আর আমাদের সাথে কিন্তু এই মুহূর্তে আছে আমাদের প্রিয় মাহফুজ ভাই। কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন? এই তো সবাই আলহামদুলিল্লাহ ভালোই আছে। আপনারা সবাই আমাদেরকে কমেন্টে জানিয়ে দেন। তো ভাই, আপনি হঠাৎ এসির মধ্যে ভাইয়া? না, এসি তো আমি আগে থেকেই করি, প্রায় 4 বছর আগে থেকে এসি আমি জেবি করে যখন এসি। আচ্ছা আচ্ছা, জেবি করে যে ফ্যাক্টরিতে ডিটেইলস ভিডিও আছে সেটা কিন্তু আমার করা। ওকে। তো তখন থেকে এসি আমরা করি, মাঝখানে জেবি করে হয়তো আমি 1 বছর 2 বছর বিক্রি করি নাই। আচ্ছা আচ্ছা, আবার গ্যাপ হয়ে গেছে আর কি। তো এখন আবার শুরু করলাম হায়ারের সাথে। তো হায়ারে যেহেতু আমরা এলইডি টিভি ডিলার আছি অলরেডি, তো সাথে সাথে আমরা শুরু করলাম ইয়ে দিয়ে, এসি দিয়ে শুরু করলাম। এসি দিয়ে। আর এসির কি ভাই এখন যে স্টক গুলো আছে সেগুলো কি একদম 2024 এর কি একদম লেটেস্ট যে মডেলগুলো সেগুলো একদম লেটেস্ট? কারণ আমাদের এখানে যে মালগুলো আসছে 10 দিন আগে আসছে সবগুলাই। আচ্ছা আচ্ছা, একদম লেটেস্ট যেগুলা সেগুলাই আসছে। রাইট। তো এটা হিউজ, মানে হায়ার তো হিউজ একটা কোয়ান্টিটি করছে যে বাংলাদেশে তো একটা বিপুল চাহিদা হবে এবার এসির, যে হিট প্রচন্ড হিট হচ্ছে, তো গত বছরই প্রচন্ড হিট। তো সেই অনুযায়ী তারা টার্গেট নিয়ে কিন্তু হিউজ পরিমাণ এবার প্রোডাকশন দিয়ে রাখছে অলরেডি, এবং প্রোডাকশন রানিং আছে। তো একদম নতুন সবগুলা প্রেট। গত বছরে এসি কিন্তু ছিল না, যে গরম পড়ছিল সব এসি সেল হয়ে গেছে। ওকে ওকে ওকে। তো মোটামুটি তো আজকে হায়ারের সবগুলাই দেখানো ট্রাই করব। তো ভাইয়া, হায়ারের আপনাদের কাছে কোন কোন মডেলগুলো अवेलेबल আছে? হায়ারের মূলত আপনার যেটা নন ইনভার্টার বা ফিক্স বলে আর কি, এটা হচ্ছে টার্বো। টার্বো কুল ছাড়া আমাদের কাছে যেটা ইনভার্টারের আছে 3টা মডেল। এনার্জি কুল পাবেন, আপনার ক্লিন কুল পাবেন, এবং ইয়েটা পাবেন, ইউবি কুলটা পাবেন। প্রিমিয়াম কোয়ালিটি যারা নিতে চান তারা ইউবি কুল, অর্থাৎ স্মার্ট যেগুলা ওয়াইফাই এর মাধ্যমে, মোবাইলের মাধ্যমে কন্ট্রোল করতে পারেন, এগুলো আছে। আর যেটা হিট কুল, ওটা তো কোল্ড না, গরম এবং ঠান্ডা দুইটাই হয়, ওইটা আপনি এই সিজনে এই সময় পাবেন না, কারণ এখন তো আর আপনার ঠান্ডা পড়ার আর সামনে সময় নেই, ওই জন্য ওইটা আমি রাখিনি। রাইট, ওকে। সো মোটামুটি এগুলাই হচ্ছে এখন বর্তমানে স্টকে আছে এবং হিউজ পরিমাণ আছে। আর ভাই, আপনাদের যে এসি গুলো প্রাইস গুলো কি আমাদেরকে একটু জানিয়ে দিবেন? অথবা আমাদেরকে আরেকটা ব্যাপার একটু জানান ভাইয়া। অনেকে আসলে একটু কনফিউজ থাকে না যে আসলে আমার কোন রুমের সাথে কোন এসিটা বা কোন টনটা আসলে পারফেক্টলি যাবে আর কি, সেটা সম্পর্কে আমাদেরকে এটা আসলে আপনার স্কয়ার ফিটের হিসাব থাকে আর কি। আপনি দৈর্ঘ্য এবং প্রস্থ গুণ করলে যেটা হয় ওইটাই স্কয়ার ফিট। আচ্ছা আচ্ছা, ফিটে যদি মাপ দেন যে দৈর্ঘ্যে কয় ফিট আছে, প্রস্থে কয় ফিট আছে, ওকে ওকে, তাহলে আপনি নিজে বের করতে পারবেন যে কত স্কয়ার ফিট আছে। অথবা আপনি যদি 1 ফিটের টাইলস আপনার ফ্লোরে লাগানো থাকে, সেক্ষেত্রে আপনি টাইলস গুনেও কিন্তু খুব সহজেই বের করে ফেলতে পারেন যে কয়টা টাইলস আছে, যতগুলো টাইলস আছে সব কত স্কয়ার ফিট। আচ্ছা, এবার আমাকে একটু বলেন তো যে মানে কত স্কয়ার ফিটের জন্য কত টন এসিটা আসলে? আপনার সাধারণত আপনার 120 স্কয়ার ফিট পর্যন্ত আপনার 1 টন মোটামুটি কভার হয়ে যায়। তবে আরেকটু 100 স্কয়ার ফিট পর্যন্ত আপনার 1 টন লাগালে পারফেক্ট হয়। কারণ যে কোনো জিনিস আপনার যেহেতু মেশিন ইঞ্জিন এগুলা চলে, তো এগুলার ইফিসিয়েন্সি কিন্তু আস্তে আস্তে আপনার নিচে নামে। তো আপনি প্রেসার পড়ে, হ্যাঁ, আপনি যখন লাগাবেন, এখন ধরেন 1 বছর ইউজ করলেন, 2 বছর ইউজ করলেন, 3 বছর পরে আপনার ইফিসিয়েন্সি কার্যক্ষমতা কিন্তু কমতে থাকে। সবারই, মানুষের তো স্বাভাবিক, যে কোনো ইঞ্জিনের আপনার কার্যক্ষমতা, আপনি একটা বাইক চালান, মোটরসাইকেল, সেটারও কিন্তু দেখবেন যে আস্তে আস্তে তেলটা খায় বেশি, আগে যতটুকু চলতো ততটুকু চলে না, পারফরমেন্সও আগের মতো দিচ্ছে না। তো এটা স্বাভাবিক সব জিনিসই। ওই জন্য আমি বলে একটু ক্যাপাসিটি বেশি রাখবেন, একদম কাঁটায় কাঁটায় ক্যাপাসিটি মেলায় যদি আপনি কিনেন, যখন ইফিসিয়েন্সি কমে যাবে তখন কিন্তু আর প্রপারলি ঠান্ডা হবে না। আর যখনই ঠান্ডা হবে না তখনই কিন্তু এটার কম্প্রেসারে প্রেশার পড়বে এবং জলদি জলদি এটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আপনি যদি দীর্ঘদিন ব্যবহার করতে চান, আমার পরামর্শ
আমার পরামর্শ, আমি কিন্তু একজন ইঞ্জিনিয়ার, ঠিক আছে, একদম ইয়ে হিসাবে বলছি, সাধারণ পাবলিক হিসাবে বলতেছি না। আমার কাছে যতটুকু সেন্সে আসে যে আপনি একটু ক্যাপাসিটি বেশি রাখেন, তাহলে পরে কি হবে, আপনি দীর্ঘদিন কিন্তু এইটা ব্যবহার করতে পারবেন এবং প্রপার ঠান্ডা পাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো আপনার যারা মোটামুটি 180 স্কোয়ার ফিট মতো, আপনার 170-80 স্কোয়ার ফিট মতো আছে, তারা 1.5 টন ইউজ করলেই হবে। এবং এর উপরে যারা আছেন প্রায় 250 পর্যন্ত, তারা আপনার 2 টন ইউজ করলে এরপরেও আপনি একদম খুব সহজ আছে যে আপনার কত স্কোয়ার ফিটের জন্য কতটুকু আপনি ক্যাপাসিটি লাগাবেন, আপনি গুগল করে নিলে কিন্তু একদম খুব ইজিলি আপনি বের করতে, ওয়ান টুর ব্যাপার। জি, তো রাইট, ওকে। তো আজকে মূলত আমরা কোন কোন এসি গুলো দেখাবো ভাইয়া? তো এখানে যে এসি গুলো আছে, আমরা টার্বোকুল দেখাবো, আর ক্লিন কুল এনার্জি কুলের দামও বলে দেবো এবং ইউভি কুলের দাম বলে দেবো। আচ্ছা ভাই, প্রাইস গুলো একটু বলে দেন তাহলে আমাদেরকে। তো অ্যাকচুয়ালি প্রাইসটা আমি বলবো, আগে আমি বলে নিই, প্রাইসটা এখন কিন্তু জলদি করে বেড়ে যাচ্ছে, প্রতিদিন ইনক্রিজ করতেছে। তো কোম্পানিতে আমি যখন প্রোডাক্টগুলো চলছি তখন একরকম রেট ছিল, কারণ ফেব্রুয়ারি মাসে এসে এই সময় দেখা যাচ্ছে যে এখন আবার যদি নতুন করে তুলতে যাচ্ছি, রেট কিন্তু অলরেডি বেড়ে গেছে বেশ কিছুটা। তো এটার সাথে কিন্তু গরমের সাথে অর্থাৎ গরমের তালে রেটগুলো বাড়তে থাকে। তো এই জন্য এখন আমি হয়তো প্রাইসটা কম দিলাম, আবার আপনি ফোন করলেন, আমি চাইলাম যে বেশি, ভাই এখন তো প্রাইসটা বেড়ে গেছে, 2000 টাকা বেশি দেন, সেটা কিন্তু দেখতে খারাপ দেখা যাবে, তাই না, শুনতেও খারাপ যাবে। তো আমি প্রাইস এমন একটা বলে দিচ্ছি, আশা করা যায় এই প্রাইসের থেকে আপনারা বেশি যেতে হবে না, কমেই আরো নিতে পারবেন আশা করা যায়। তো সেক্ষেত্রে আমি যে প্রাইসটা বলতেছি, আমাদের সাথে কথা বলবেন, আশা করা যায় আমরা চেষ্টা করবো এর থেকে কমেই আপনাদের দেওয়ার জন্য। এখনকার মার্কেট যেটা প্রাইস সেটাই ভাই বলতেছে, হয়তো সামনে কমতেও পারে, সামনে বাড়তেও পারে। ধরেন আমার কাছে আগের যেগুলা কেনা আছে সেগুলো আমি একটু কমেই কিনা দিয়ে ছেড়ে দিতে পারবো, আবার নতুন প্রোডাক্ট ঢুকলে তখন আবার একটু বাড়ায় নিতে হবে। তখন ওই জন্য আমি প্রাইসটা মোটামুটি এমন একটা রেঞ্জে রাখবো বা বলবো যাতে আপনারা বাড়াতে না হয়, এর নিচে পাবেন, কয় পাবেন আশা করা যায়। যারা আপনারা টার্বোকুল নেবেন, টার্বোকুল যদি নিতে চান, আপনাদের 1 টনের জন্য খরচ করতে হবে, অর্থাৎ 12,000 বিটিউ খরচ করতে হবে 39,000 টাকা। মানে এটা হচ্ছে নন ইনভার্টার। ওকে। আর যদি আপনার 1.5 টন নিতে চান, অর্থাৎ 18,000 বিটিউ, তাহলে আপনাকে খরচ করতে হবে 49,000 টাকা। এবং 2 টন যদি নিতে চান 24,000 বিটিউ, তাহলে দাম পড়বে আপনাদের 61,000 টাকা। 61,000। হ্যাঁ, তো এই প্রাইসের মধ্যেই আপনারা পাবেন। আশা করা যায় আপাতত এই ভিডিও পাবলিশ হওয়ার আরো 1 মাস পর্যন্ত আপনারা এই প্রাইসের মধ্যে পাবেন, বা এর থেকে কমে পাবেন, বেশি যেতে হবে। ওকে। আর যদি কেউ ইনভার্টারের মধ্যে নেন, ইনভার্টারের মধ্যে নিলে তো আপনার মডেল আছে, এনার্জি কুল আছে, ইউভি কুল আছে, যেমন এই যে এটাই দেখেন ইউভি কুল। আচ্ছা, এটা হচ্ছে সবথেকে প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে 18 মানে 1.5 টনের আছে। হ্যাঁ, তারপরে এখানে যে ক্লিন কুল আছে দেখেন 18, এগুলো মিক্স আছে, তো এক এক জায়গায় আছে। আচ্ছা, একদম গোডাউনে আমি এটা প্রাইস করে, হ্যাঁ প্রাইসগুলো বলে দিচ্ছি। গোডাউন আমাদের এটা কিন্তু না, এটা শোরুম। এখানে ডিসপ্লে হবে, জাস্ট এখানে রাখা হয়েছে, আপাতত ডিসপ্লে দেওয়া হয় নাই। গোডাউন আমাদের হচ্ছে এখানে 13 নম্বর আমাদের হচ্ছে গোডাউন, মেইন গোডাউন। তো ওখানে সবগুলো আছে, তো ডিসপ্লে খুব শীঘ্রই হয়ে যাবে। তো আমি প্রাইসগুলো বলে দিই। তো এনার্জি কুল এবং ক্লিন কুল দুইটা আসলে প্রাইস সেম, মডেল আলাদা, প্রাইস সেম, ফিচারও সেম। হ্যাঁ, তো ইনভার্টারের এই দুটোর মধ্যে যারা নিতে চান, আপনার যারা 1 টন নিতে চান, তাদের জন্য আমি প্রাইসটা রাখতে পারবো আপাতত। 1 টন যারা নিতে চান তাদের জন্য দাম রাখবো হচ্ছে আপনার 49,000 টাকা, ক্লিন কুল বা এনার্জি কুল। আর যদি 1.5 টন নিতে চান, এটার দাম পড়বে 61,000 টাকা। 61,000 টাকা। হ্যাঁ, এবং যদি 2 টন নিতে চান, দাম পড়বে 76,500 টাকা। 76,500 টাকা। হ্যাঁ, কারো কাছে দাম বেশি মনে হতে পারে, আবার কারো কাছে আপনার দাম ইও মনে হতে পারে। তো আপনারা ফোন দিবেন যে ভাই এই প্রাইসই নাকি আর একটু কম রাখা যাবে। মানে ব্যাপারটা হয় কি যে অনেকের তো দেখা যায় 2023 সালে কিছু স্টক থাকে, হয়তো একটু কমে সেল করলেও তাদের লস হবে না, বাট অনেকেই চায় যে না আমার একদম নতুন প্রোডাকশনের প্রোডাক্টটাই লাগবে। তো সেক্ষেত্রে দামটা কিন্তু আপ ডাউন করতেছে সবসময়। যেহেতু আমরা নতুন এইবার এসি তুলছি, আমাদের কাছে পুরান প্রোডাক্ট, গত বছরের প্রোডাক্ট কোনোটাই নাই, যার কারণে কমে আসলে ওইভাবে দেওয়া সম্ভব না। তারপরেও আমরা যতদূর পারি আপনাদের জন্য ডিসকাউন্ট করে দেবো, স্পেশালি ডিসকাউন্ট দেবো, যেহেতু এই বছর কাস্টমার তো তৈরি হওয়া দরকার, তাই না। তো অলরেডি আমাদের সেল চলতেছে, আশা করা যায় আমরা এইবার আমাদের যে টার্গেট আছে, ভালো একটা টার্গেট নিছে, আমরা এই টার্গেট আমরা ফিল আপ করার জন্য চেষ্টা করব এবং আপনাদেরকে রিজনেবল প্রাইসে দেব। প্রোডাক্টগুলো দেখে শুনে নেওয়ার জন্য কোথায় আসতে হবে? দেখে শুনে নেওয়ার জন্য আমাদের এখানেই চলে আসবে, আমরা ডিসপ্লে দিব, কিন্তু এই যে এই সাইডে ডিসপ্লের জন্য রাখছি, এটার মধ্যে ডিসপ্লে হয়ে যাবে এই সপ্তাহে। এরপরে যখন ভিডিও দিব তখন দেখবেন যে একদম ডিসপ্লে থেকে আপনাদেরকে দেখাতে হবে। তো এটা আসলে এমন একটা জিনিস, এটার ভিতরে কিন্তু বাইরে দেখে আমরা কিছু এই এসি দেখে কিছু বোঝার উপায় নেই, কারণ এসির হচ্ছে ভিতরেই সবকিছু। এর ভিতরে অনেকগুলা পার্টস আছে, মেন হচ্ছে কম্প্রেসার, এরপরে আপনার আছে এর মধ্যে কন্ডেন্সার আছে, যেগুলো আপনার কপারের কিনা সেটা একটা ব্যাপার। তো এগুলা যেহেতু গ্লোবাল কোম্পানি, হায়ার
হ্যাঁ, এটা গ্লোবাল, সারা বিশ্বেই মার্কেটিং করে এরা। এগুলো তো ভাই একদম 100% অফিশিয়াল প্রোডাক্ট, 100% অফিশিয়াল, এবং গ্যারান্টি কার্ড যেটা আছে এটা কিন্তু আপনি অনলাইনে রেজিস্ট্রেশন করতে পারবেন। গ্যারান্টি কার্ড হারিয়ে গেলেও কোনো অসুবিধা নাই, আপনি কিন্তু হোম সার্ভিস পাবেন। তো প্রত্যেকটারই কিন্তু যেটা টার্বোকুল নন ইনভার্টার 5 বছরের কম্প্রেসর গ্যারান্টি এবং 1 বছরের মাদারবোর্ডের গ্যারান্টি আছে। আর যেটা আছে আপনার সার্ভিস গ্যারান্টি আছে 1 বছর, অর্থাৎ ময়লা টয়লা হয়ে গেলে ক্লিন করার জন্য আপনি 1 বছর পর্যন্ত সার্ভিস পাবেন। আর যেগুলো আপনার স্মার্ট আছে, স্মার্ট বলতে ওই যে ইনভার্টার আছে যেগুলো, অর্থাৎ আপনার ক্লিন কুল, এনার্জি কুল, ইউভি কুল, এগুলা কিন্তু কম্প্রেসর গ্যারান্টি 10 বছর। 10 বছরের গ্যারান্টি আছে, জীবন পারে এক এসিতে। আর এটার মধ্যে কিন্তু পিসিবির গ্যারান্টিও থাকতেছে 1 বছর, এবং সার্ভিস গ্যারান্টি 1 বছর পাচ্ছেন। তো এই এগুলা নিলে পারে আপনি যদি ইউভি কুল নেন, এই যে ইউভি কুল যেটা দেখালাম, এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। অর্থাৎ এটা প্রিমিয়াম কোয়ালিটি বলতে এটা ধরেন যে জীবাণুমুক্ত করে রাখে আপনার ঘরটাকে, এয়ার ফ্রেশ দিবে, ফ্রেশ এয়ার দিবে আর কি আপনার ঘরের ভিতরে। ধরেন যে আমি একটা হাসি, এই যে এখন যেমন ওয়েদার চেঞ্জ হচ্ছে, এখন কিন্তু হাসিটা চলছে, কারণ কিছুটা শীত পড়তেছে, কিছুটা গরম পড়তেছে, মশার জন্য জানালা খোলা যাচ্ছে না। এখন এই যে এরকম একটা পরিস্থিতিতে গলার মধ্যে আপনার হাসি হচ্ছে, তো এখানে যদি জীবাণু থাকে তাহলে ভাইরাসটাকে সাথে সাথে মুক্ত করে দিবে, ঘরটাকে আপনার একদম ফ্রেশ এয়ার করে দিবে। আর এগুলোর ভাই একদম লেটেস্ট যে গ্যাসটা ইউজ করা হয়েছে না? হ্যাঁ, একদম লেটেস্ট গ্যাস। আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্যাসও কিন্তু আপনার এর মধ্যে লেখাই দিয়েছে, বুঝছেন, ওই সবকিছু কিন্তু লেখা আছে। আর ভাইয়া যেহেতু একদম মোটামুটি নিয়ে নামছে এসি নিয়ে, আপনাদেরকে একদম সেরা সেরা প্রোডাক্টগুলো কিন্তু দেওয়ার চেষ্টা করবে, আপনারা জাস্ট চলে আসবেন আর কি। হ্যাঁ, তো এখানে আমাদের যে ডেটন আছে ইউবিকুলের, এটার দাম কিন্তু 65,000 টাকা। 65,000 টাকা দিয়ে যদি আপনি ইউবিকুল কিনেন, জীবাণু মুক্ত করতে পারবেন, মানে ঘরটা একদম ফ্রেশ এয়ার পাবেন। সাথে সাথে কিন্তু এটা আপনার রিমোটও আপনাকে চালাতে হবে না, মোবাইল দিয়ে সব কন্ট্রোল করতে পারবেন। হ্যাঁ, আপনি ওয়াইফাই এর মাধ্যমে আপনি দেখা যায় অফিসে চলে গেছেন, সেখান থেকেও কন্ট্রোল করতে পারবেন। দেখা আসতেছেন পথের মধ্যে 10 মিনিট হইলে পরে আর বাসায় পৌঁছে যাবেন, সেক্ষেত্রে আপনি 10 মিনিট আগে এসিটাকে ছেড়ে দিতে পারবেন। হ্যাঁ, ছেড়ে দাদা রুমটা ঠান্ডা হয়ে থাকবে, আপনি বাসায় ঢুকতে পারবেন। হ্যাঁ, আর যদি আপনি 2 টন নেন ইউবিকুলের, সেটার দাম পড়বে আপনার 78,500 টাকা। 78,500 টাকা। হ্যাঁ, আচ্ছা, রিজনেবল একটা প্রাইসের মধ্যেই আছে, তবে চেষ্টা করবেন একটু দ্রুত কেনা, না হলে কিন্তু সামনে দেখা যাবে যেটা 70-75,000 টাকা বলতেছে সেটা 90-1,05,000 মানে ছাড়াই যাবে। তো আপনাদের জন্য একটু যেটা আমি বলতে চাই, যে আপনারা যারা এসি কেনার মনস্থির করছেন, যে এসি কিনবেন, এই সিজনে আপনার এসি লাগবে, তাদের জন্য একটু সুবিধা যেটা, সেটা হচ্ছে এখন হচ্ছে আপনার যারা টেকনিশিয়ান, যারা আপনার বাসায় ইনস্টলেশন করে, তারা কিন্তু ফ্রি আছে। তো এই সময় আপনারা যদি এসিটা ইনস্টল করেন, খুবই সুন্দরভাবে যত্ন সহকারে করবে। আর যখন আপনার দেখা যাচ্ছে কাজের শেষ নাই, মানে কার্ডটা ইনস্টল করবে, তখন করলে কিন্তু ভাই যাচ্ছে তাই কাজ হয়। হ্যাঁ, তো আপনারা চেষ্টা করবেন, এখন যেহেতু প্রেসার কম, এই সময় আপনারা এসি গুলা কিনে নেন, তাহলে আপনার ইনস্টলেশনটা অনেক ভালো হবে, এবং এই যে ইনস্টলেশন ভালো হবে, এর জন্য কিন্তু আপনার লাইফ টাইমটা বেড়ে যাবে। হ্যাঁ, তো এই চেষ্টা করবেন দ্রুত টাইমের মধ্যে কেনা। এবং আরো যেটা সুবিধা, সেটা হচ্ছে এখন প্রাইস কম আছে, এই প্রাইসে কিন্তু আর 1 মাস পরে কখনোই পাবেন, আর 4-5 হাজার টাকা বেশি দিয়ে আপনাকে এই সিটগুলা কিনতে হবে। তো সব প্যারা মুক্ত যদি কিনতে চান, ভালোভাবে বাসায় ইনস্টল করতে, এখন হচ্ছে সবথেকে উত্তম সময়, পারফেক্ট টাইম। ওকে, তো ভাই লোকেশনটা একটু বলে দেন, কোথা থেকে নিবেন? লোকেশন চলে আসবেন উত্তরা আজমপুর, আর একদম উত্তরা আজমপুর বাস স্ট্যান্ডে আসলে, যেটা ফুটওভার ব্রিজ, এটা পশ্চিমে যে মার্কেট, এটা রাজুক কর্মচারী মার্কেট। এই মার্কেটের লিফটের পাশে 620 নম্বর দোকান হচ্ছে আপনার সেবা ইলেকট্রনিক্স এর, ওটার মধ্যে টিভি পাবেন। আর এইটা এসির দোকানটা হচ্ছে 626/A। তো দুটো দোকানের যে কোনো একটা দোকানে আসলেই হবে, আসলেই সেবা ইলেকট্রনিক্স পেয়ে যাবেন। আপনার এসি লাগুক বা টিভি লাগুক, যেটাই লাগুক, আমাদের কাছে সব ধরনের প্রোডাক্টই আছে, আপনারা সব ধরনের প্রোডাক্ট নিতে পারবেন। আচ্ছা, ওকে, তো যারা আসলে অথেন্টিক প্রোডাক্ট নিতে চাচ্ছেন এবং ভালো গ্যারান্টি ওয়ারেন্টি সার্ভিস সহ, তারা ডেফিনেটলি সেবা ইলেকট্রনিক্স এসির কালেকশনগুলো নিতে পারেন। আর খুবই ট্রাস্টেড একটা শপ। তো মোটামুটি আজকে অনেক ইনফরমেশন দেওয়ার ট্রাই করলাম, যাদের লাগবে দ্রুত চলে আসেন। তো আজকে ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।